आज गेट रेडी विथ मी এই যে ব্লাউজ শাড়ি ফ্রম আ পেজ কল ট্রিঙ্কেট বি বিউটিফুল, একটু কাজল লাগালাম, লিপস্টিক, ইয়াররিং, নেকলেস, হাতের ব্রেসলেট, আংটি সব ফ্রম দ্য পেজ কল ট্রিঙ্কেট বি বিউটিফুল। আর এরপর আমি যে ব্যাগটা দেখাতে চলেছি সেটা কিন্তু বহু পুরনো, প্রায় 20 বছরের। এরপর একটু সানগ্লাস হবে, ও শাড়িটা দেখে নিন, সরি সানগ্লাস, ব্যাগ। আর হ্যাঁ, এরপর কিন্তু এটা পরে একটা নাচ আছে, ছোট্ট স্কিট, দেখুন কেমন লাগে।